আসসালামু আলাইকুম। বরাবরের মতোই আজকে চলে আসলাম ওয়ালটন একটি ওয়াশিং মেশিন ইনস্টল করার জন্য। এটার মডেল হচ্ছে wwm-aft80w। চলুন শুরু করা যাক। এটা হচ্ছে ড্রেন লাইন। এখান দিয়ে জমানো পানিগুলো এখান দিয়ে বের করানো হয়, জমে থাকা পানিগুলো বের করা হয়। আর এটা হচ্ছে ডিটারজেন্ট ড্রয়ার। আর এটা হচ্ছে পাওয়ার, এখান থেকে কন্ট্রোলিং করা হয়। আর এটা ডিজিটাল ডিসপ্লে। তো এটার মধ্যে দেওয়া আছে এরকম একটা কানেকশন পাইপ বা হোস পাইপ বলে। তো এটা কানেক্ট করতে হবে। তো এটার মধ্যে দেওয়া আছে একটা ঢালি। আর এটা মূলত পানির ট্যাপের মধ্যে লাগাইতে হবে। আর অপর মাথা পিছনে মেশিনের সাথে লাগাইতে হবে। তো হোস পাইপটি এখানে কোল্ড লাইন। এটা হট লাইন অফ আছে, কোল্ড লাইন। এই কোল্ড লাইনে এটা লাগাবো। এটার মধ্যে রাবার দেওয়া আছে, গ্যাসকেট রাবার। আর ভিতরে নীল রঙের একটা জালি দেওয়া আছে। তো এটা লাগিয়ে নিচ্ছি। টাইট দিয়ে দিতে হবে, হাতের টাইট, রেঞ্চের টাইট না, এটা হাতের টাইটে হলেই এনাফ। আর এসি কর্ডটা ক্লামের সাথে লাগানো, এই জন্য ক্লামের স্ক্রুগুলা লুজ করে দিয়ে এসি কর্ডটা বের করে নিতে হবে। আবার আগের মতো টাইট দিয়ে দিতে হবে। তারপরে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে এই ডায়াগ্রামটা খুলে দেখবেন, ওখানে অনেক কিছু লেখা আছে। এটা মূলত 13 অ্যাম্পিয়ারের সকেটের মধ্যে ব্যবহার করতে হবে। আর এটা হলো হোস পাইপ, ড্রেন লাইন। এটা ড্রেন লাইনের মধ্যে ঢুকিয়ে দিতে হবে। আর এই ডায়াগ্রাম, এটা হচ্ছে পুরো সিস্টেমের ডায়াগ্রাম। এটা আউটলাইন। এটা হচ্ছে ড্রেন লাইন, এটা আউটলাইন। এটা দিয়ে পানি চলে যাবে বাইরে। আর এটা হোস পাইপের অপর মাথা ট্যাপের সাথে লাগাবো। লক সিস্টেম থাকে, কিভাবে খুলেছি আপনারা সেম ওভাবেই খুলে নেবেন। তো ট্যাপের মধ্যে লাগানোর জন্য স্ক্রুগুলাকে পরিপূর্ণ লুজ করে নিতে হবে। আর প্লাস মাঝখানের প্যাচ যেটা আছে এগুলা এইভাবে ঘুরিয়ে নিতে হবে। আর স্ক্রুগুলা সম্পূর্ণ লুজ দিয়ে নিতে হবে। লুজ দেওয়া হয়ে গেলে স্ক্রুগুলাকে সমানভাবে 4টা স্ক্রু টাইট দিয়ে দিতে হবে চারপাশ থেকে। সমানভাবে টাইট দিয়ে দিতে হবে, বাঁকা যেন না থাকে, সোজা রেখে টাইট দিতে হবে। তো প্রায় আমাদের টাইট দেওয়া শেষ। এখন প্লাস্টিকের নিচের অংশটাকে হাত দিয়ে এইভাবে টাইট করে দিব, এই যে এভাবে। তো দেওয়ার পর এখন দেখব যে পানিগুলা লিকেজ হচ্ছে কিনা। তো এর জন্য নিচে হাত দিয়ে ধরবো আর উপরের ট্যাপটাকে ছাড়বো। এখন নিচে আঙুল দিয়ে ধরতে হবে, উপরে ছেড়ে দিতে হবে ট্যাপটা। পানি পড়তেছে না, ঠিক আছে, পানি বাইরে হইতেছে, কিন্তু আমাদের গ্যাসকেটে পানি নেই, আমাদের গ্যাসকেটটা লিকেজ হচ্ছে না। ঠিক আছে, এখন ওকে। এখন কলটা আবার বন্ধ করে দিব। ওকে, আমাদের ট্যাপের মধ্যে লাগানো লাইন শেষ। এখন লক অপর প্রান্তটা এখানে লাগিয়ে দিব। ওকে, আমাদের সেটআপটা কমপ্লিট। এখন এই কলটা চালু করে দিতে হবে, চালু রাখতে হবে। মেশিনটি চালানোর আগে ফানির লাইনটা অন করতে হবে। ফানির লাইন সবসময় চালু রাখবেন,
আর পাওয়ার প্লাগটা তারপর লাগাবো বোর্ডের মধ্যে, তারপর পাওয়ার সুইচটা অন করব। ওকে, এবার সিস্টেমটা দেখাচ্ছি। ট্যাপ চালু করার পর ভিতরে পানি এসে জমা হয়েছে, আর আমিও কাপড় দিছি। এখন ডিটারজেন্ট ভিতরে দেওয়া আছে, তো এখন পাওয়ার অন করব। সিলেকশনটা কুইক ওয়াশে রাখছি, কুইক ওয়াশ, আর এখানে কলটা চালু আছে। আমরা যেহেতু কুইক ওয়াশ করব, নর্মাল কাপড় চোপড়ের জন্য কুইক ওয়াশ, আর ভারী কাপড় চোপড়ের জন্য হচ্ছে মিক্স ওয়াশ। এই যে ডিটারজেন্ট এখানে দিতে হয়, ডিটারজেন্ট দিয়ে রাখছি এখানে। ওকে, এবার এই যে এটা অফ, আর ওদিকে হলো মিক্স ওয়াশ, ডান দিকে হলো কুইক ওয়াশ। তো এখানে স্টার্ট দিলে আমাদের ওয়াশিং মেশিনটি চালু হয়ে যাবে এবং কাজ শুরু করে দিবে। তো মেশিনটি আমি বাইরে প্রথমে লাগাইছিলাম, পরে আমি ভিতরে ঢুকিয়ে এখানে ভিতরে সুবিধা এই জন্য ভিতরে লাগাইছি। তো আমি যেভাবে ইনস্টল করছি মেশিনটি, আপনারা ঠিক এভাবে ইনস্টল করার চেষ্টা করবেন। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি আমার ভিডিও আপনাদের উপকারে এসে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে আপনারা আপনাদের মতামতগুলো আমাকে জানিয়ে দেবেন। তো এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর কি নিয়ে ভিডিও দেখতে চান কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।